আজকে হলো কসবার একটা জায়গায় যাব। অনেকগুলা ছিটতাছে, ভাইয়া ছিটতাছে, আমিও ছিটতাছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, ইটস মি সাকিব, আর আপনারা দেখছেন দ্য সাকিব ব্লগ। আজকে হলো কসবার একটা জায়গায় যাব। আজকে কাশফুল বনে মানে ওই বাগানের দিক যাব, তাই তাড়াতাড়ি যাইতে হইব। আজকে আমি আর ভাইয়া যাব কসবার একটা হিডেন প্লেস, কাশফুল বাগান বা বনে। আর গাইজ, এই কাশফুল বাগানটা হচ্ছে পৌর স্কুলের একদম পিছনে। আমরাও জানতাম না যে পৌর স্কুলের পিছনে যে এত বড় আছে, কাশফুল বাগান আছে। ভাইয়া বলার কারণে আমরা গেছি। গাইজ, আমরা এখন আছি কসবার প্রথম মানে আমি প্রথম এই কাশ ফুল বাগানে আসলাম, প্রথম এক্সপিরিয়েন্স। কতগুলা ফুল নিছি, ভাইয়া ইয়া করে দিছে, ছেড়ে দিছে। এখন একদম পুরা গায়ে ভরে যাইতেছে ফুলের ইয়া, তাই আর যে নরম প্রথমবার। অনেকগুলা এই ফুল নেব। এটা যে ভাইয়া আনতে যাইতেছে, আমার হাতে কিছু আছে। জায়গায় অনেক অনেক
ভাইয়া ছিটতেছে, আমিও ছিটতেছি। অনেক বেশি নরম আর গায়ে আটকে যেতেছে অনেক, যেখানে যাইতেছি ওইখানেই আটকে যেতেছে। কসবাতে যে এমন একটা জায়গা আছে আমি জানতাম না। আমি জানতাম কি যে ব্রাহ্মণবাড়িয়াতে আছে, ব্রাহ্মণবাড়িয়াতে যে সবাই জানেন যে ওই মডেল মসজিদের সামনে একটা আছে, কিন্তু ওই জায়গা অনেক দূর হয়ে যায়, তাই আমরা এই কসবায় আসলাম। কসবায় আছে অনেক ভালোই ঘোরা। আমাদের মানে অনেক বড় বড় তাই অনেক বড়। আমি আর এই যে ইয়াগুলা গাছগুলো অনেক বড় বড়, তাই এখন চলে যাব। অনেক সন্ধ্যা হয়ে গেছে, তাই চলে যাব। সন্ধ্যা হয়ে গেছে অনেক, আর এই দিকটা অনেক অন্ধকার, মানে অনেক বড় বড় তো গাছ, তো তাই এই জায়গাটা অন্ধকার হয়ে যায় তাড়াতাড়ি। এই যে আমরা পৌর স্কুলের সামনে। জানুয়ারি থেকে এটা আশা করব। গাছ বাসায় আর এই যে কাশফুল, অনেকগুলা নিচ্ছি কাশফুল। আমরা তো বাসায় তো চলে আসলাম, আর এটা হলো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স কসবার ভেতর। এমন যে একটা জায়গা আছে আমরা কেউই জানি না, ভাইয়া নিয়ে গেল, অনেক ভালো লাগছে। আর এই যে ফুলগুলা সাজায় ডাইনিং টেবিলে রাখছি। আপনাদের সাথে অন্য কোনো দিন দেখা হবে। আজকের জন্য এতটুকু পর্যন্ত। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে যাবেন, আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর আজকের জন্য এতটুকু পর্যন্ত। বাই বাই, আল্লাহ হাফেজ।